এক গ্রামে ছিল বিশাল এক মাঠ। মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে শুধু সবুজ আর সবুজ। মাঠটা ছিল অনেক বড় এবং সেখানে একটি বিশেষ ছাগল ছিল। ছাগলটি বেশ রাজকীয়। ছাগলটার নাম হচ্ছে ঘন্টু ভাই, কারণ তার গলায় ঝুলতো টুংটাং বাজা একটা ঘণ্টা। শুধু কি তাই, তার মাথায় ছিল সোনালি রঙের ঝুলন্ত চুল, তার কোমরে থাকতো ফুলের বেল্ট এবং তার মুখে সবসময় হালকা ভাব, এবং সে ছিল মাঠের সব থেকে স্টাইলিশ আইকন। এক সকালে সে দুলে দুলে গান গাচ্ছিল, আমি ঘাস খাই, আমি ঘন্টু ভাই, আমি দে স্টাইল, আমার মতো এই মাঠে আর কেউ নাই ভাই। তার চোখে ছিল রোদ চশমার মেজাজ। সে ঘাস খাচ্ছিল আর নিজেকে বলছিল, এই যে এত বড় মাঠ, এই মাঠটা তো পুরোই আমার। ঠিক তখনই মাঠের অন্য দিক থেকে শোনা গেল টিং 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 টিং। ঢুকলো এক সাইকেলওয়ালা বাবু। একটা ছোট্ট ফিটফাট চকচকে জামা পরা ছেলে মাঠের ভিতরে প্রবেশ করলো এবং সে বলল, কোথায় আমার লাল ছাগলটা, কোথায়? সে তার লাল ছাগলটিকে খুঁজছিল। সে গরুর পেছনে গেল, হাঁসের দলকে প্রশ্ন করলো এবং এমনকি সে একটি পেঁচার গাছে উঠে বলল, পেঁচু ভাই, তুমি আমার লাল ছাগলটিকে দেখেছো? পেঁচা চোখ খুলে বলল, ও তুমি ঘন্টু ভাইকে খুঁজছো? ঘন্টু ভাই, সে তো এখন মাঠের মাঝখানে মডেলিং শো করছে। তখন বাচ্চাটা তাকিয়ে দেখে আসলে এই মডেলিং শো হচ্ছে। সে দেখলো ঘন্টু ভাই মাথায় ফুলের মালা পরে মাঠের মাঝখানে র্যাম্প শো করছে এবং চারপাশে হাঁস, মুরগি, এমনকি একটা কচ্ছপও বসে তার র্যাম্প শো দেখছে। এরপর সে বলে, ঘন্টু ভাই, তুমি এখানে ফ্যাশন শো দেখাচ্ছ, আমি ভাবছি যে তুমি হারিয়ে গেছো। ঘন্টু ভাই তখন বলছে, না না, হারাবো কেন, আমি একটু স্টাইল লাইফ উপভোগ করছিলাম, তো আমি একটু ঘাস খাচ্ছি, একটু নাচছি, একটু মডেলিং করছিলাম, এই আর কি। তখন ছেলেটা বলল, এভাবে তো হয় না, চলো মাঠের মধ্যে একটা রেস হয়ে যাক, তোমার 4 পা আর আমার হলো 2 চাকা, দেখি কে জেতে। এরপর শুরু হলো রেস। ঘন্টু ভাই চললো লাফিয়ে লাফিয়ে আর সাইকেল বাবু চললো হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে। ঘন্টু ভাই মাঝপথে পিছিয়ে পড়ল, কারণ সে মাঝপথে একটা গোলাপ দেখতে পায়। গোলাপটা দেখে সে ভাবে, এই গোলাপটা তো আমার জামার কালারের সাথে খুব সুন্দর ম্যাচিং হয়েছে, এই গোলাপটা আমার চাই। তখন সাইকেল বাবু বলল, ঘন্টু ভাই, তুমি ফুল নিয়েই থাকো, আমি কিন্তু এগিয়ে গেলাম, আমি কিন্তু জিতে যাব। তখন ঘন্টু ভাই বলল, আমি তো তোমাকে ইচ্ছে করেই জিতিয়ে দিয়েছি, কারণ তুমি তো আমার মালিক।